হ্যালো ফ্রেন্ডস, আমি অপর্ণা, তোমাদের বন্ধু। আমার চ্যানেলে তোমাদের সবাইকে ওয়েলকাম জানাচ্ছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো। বন্ধুরা, যারা যারা আমার ভিডিও দেখছো কিন্তু এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করো, যাতে করে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব তোমাদের কাছে সরাসরি পৌঁছে যায়। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলকে অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কারি পাতা দিয়ে চিকেনের একটি রেসিপি। তাহলে চলো রেসিপিটি একটু দেখে নাও। শুরু করছি। এর জন্য আমি কড়াইয়ে তেল গরম করতে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দিব কারি পাতা। কারি পাতাগুলো একটু বেশিই লাগবে। মিডিয়াম আঁচে রেখে কারি পাতাগুলো ভেজে নিব। কারি পাতাগুলো ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটা যতক্ষণ না লাল লাল হয়ে যায় ততক্ষণ পর্যন্ত ভেজে নিব। পেঁয়াজগুলো লালচে লালচে হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে আবারও 2-3 মিনিট ভেজে নেব। টমেটোগুলো ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব চিকেনগুলো আর দিয়ে দিব হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আর এর মধ্যে দিয়ে দিব খুব সামান্য পরিমাণে জল। জল দিয়ে আঁচটাকে মিডিয়ামে রেখে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। কিছুক্ষণ পরে ঢাকনা ওপেন করব। এর মধ্যে দিয়ে দিব 3-4টা গোটা কাঁচা লঙ্কা। এখন আমি এর মধ্যে দিয়ে দিব 6-7টা রসুনের কোয়া। খুন্তি দিয়ে খুব ভালোভাবে নাড়িয়ে যাব। টক দই আমি এখানে এক বাটি মিডিয়াম করে রাখবো। টক দইয়ের মধ্যে জল মিশিয়ে নিয়ে দিয়েছি। এবার আঁচটাকে মিডিয়ামে রেখে যতক্ষণ না জলটা একদম শুকিয়ে যায় ততক্ষণ পর্যন্ত ভাজবো। এই ভাজার সময় এর মধ্যে অ্যাড করব 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর 1 চামচ চিনি। খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এই সময় আঁচটাকে কিন্তু অবশ্যই মিডিয়ামে রাখবো আর ঝোলটাকে একদম শুকিয়ে ফেলবো। ভালোভাবে কষানোর উপরেই মাংসের টেস্টটা আসবে। নাড়াতে নাড়াতে একদম জলটা শুকিয়ে গিয়েছে, একদম শুকনো হয়ে গিয়েছে। আমি এবার এর মধ্যে দিয়ে দিব খুব সামান্য পরিমাণে জল। জল দিয়ে 1 মিনিট ফুটতে দেব আর গ্যাসটাকে বন্ধ করে দেব। তৈরি হয়ে গেল আমার কারি পাতা দিয়ে চিকেন। খেতে খুবই সুন্দর লাগে। তোমরা বাড়িতে অবশ্যই বানিয়ে ফেলো। কেমন হলো কমেন্ট বক্সে আমাকে জানিও। আশা করছি তোমাদের সবার ভালো লাগবে। ভালো লাগলে লাইক ও শেয়ার করো। এতক্ষণ আমার পাশে থেকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকে এই পর্যন্তই। তোমাদের সাথে দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। সুস্থ থাকবে, ভালো থাকবে। বাইরে বেরোলে অবশ্যই ডবল মাস্ক পরবে। বাই।